বন্ধুরা এই লোকটা হাঁস খেদাতে গিয়ে কিসের যেন পোপো শব্দ শুনতে পায়। এগিয়ে যে দেখে মাটির চাপলার নিচ থেকে শব্দ আসতেছে, তাই লোকটা একটা একটা করে মাটির চাপলা সরাতে থাকে আর কিসের যেন একটা কালো কুচকুচে চোকা মাথা দেখতে পায়। এই জন্য সবগুলো মাটির চাপলা দ্রুত সরিয়ে ফেলে আর লোকটা দেখতে পায় এটা আর কিছু নয়, বিশাল বড় একটা মাছ। এত বড় মাছ দেখে লোকটা হতভম্ব হয়ে যায় এবং লোকটা বলতে থাকে এই মাছের নাম কি হতে পারে। বন্ধুরা এই মাছের নাম কি দ্রুত কমেন্টে লিখে ফেলুন। জানি অনেকে আছে এই মাছটির নাম বলতে পারবে না। এত দূর যখন এসেই পড়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।